আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আর এই বিষয়টি হচ্ছে কাশি হওয়ার মূল কারণ কি কি। আশা করি আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি পরিপূর্ণ দেখলে বুঝতে পারবেন কাশি হওয়ার মূলত কি কি কারণ রয়েছে। তাহলে আপনারা সেই মোতাবেক চলতে পারবেন এবং কাশি থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। চলুন দর্শক, শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। কাশি মূলত শ্বাসনালীর সংক্রমণে হয়ে থাকে, অথবা শ্বাসনালীতে কোনো রকমের সংক্রমণ দেখা দিলেই কাশি হতে পারে। যেমন সাধারণ সর্দি, তীব্র ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, পেটোসিস বা যক্ষ্মা এবং কোভিড-19। বেশিরভাগ ক্ষেত্রে তীব্র কাশি, অর্থাৎ যে কাশি 3 সপ্তাহের চেয়ে কম, তা সাধারণ সর্দিজনিত কারণে হয়ে থাকে। কাশি কমছেই না, কি করবেন? চলুন বিস্তারিত আরেকটু জেনে নেওয়া যাক। 8টি কারণে আপনার কাশি নাও সারতে পারে। ক্রমাগত কাশি স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। আপনার যদি এ ধরনের কাশি থাকে তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজ আপনাদের সাথে শেয়ার করব আপনার কাশি না সারার মোট 8টি কারণ। চলুন এই 8টি কারণ জেনে নেওয়া যাক। যার প্রথম যেই কারণটি বলবো সেটি হচ্ছে ব্রঙ্কাইটিস। সাধারণ ঠান্ডার কারণে শুষ্ক কাশি হতে পারে, যার অন্যতম কারণ হতে পারে আপনার ব্রঙ্কাইটিস। এই কাশির মধ্যে রয়েছে নাক থেকে সর্দি পড়া, গলা ব্যথা করা। আপনার যদি এ ধরনের কাশি হয়ে থাকে তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। দ্বিতীয় যে কারণটি বলবো সেটি হচ্ছে নিউমোনিয়া। মারাত্মক কাশি ও কাশির সঙ্গে কখনো কখনো রক্ত যাওয়া নিউমোনিয়ার মূল লক্ষণ। এই কাশির পাশাপাশি থাকতে পারে জ্বর এবং অবসন্নতা। চিকিৎসক নিউমোনিয়া ভালো করার জন্য কড়া অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন। এই অ্যান্টিবায়োটিক নিজে নিজে প্রয়োগ করা ঠিক নয়। শিশুদের জন্য নিউমোনিয়া সবচেয়ে বিপজ্জনক। তাদের নিউমোনিয়া হলে দেরি না করে, এবং বড়দেরও যদি দীর্ঘস্থায়ী নিউমোনিয়ার লক্ষণ প্রকাশ পায় তাহলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। 3 নম্বরে যে পয়েন্টটি আপনাদের সাথে শেয়ার করবো এটি হচ্ছে ACE ইনহিবিটরস। ACE ইনহিবিটরস নামে ক্রনিক কাশি হতে পারে। বিভিন্ন ঔষধের প্রতিক্রিয়ায় এ ধরনের কাশি হতে পারে, যার লক্ষণ প্রকাশ পাবে সম্পূর্ণ শুকনো কাশিতে। প্রিয় দর্শক, এরপরে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব এটি হচ্ছে পোস্ট নাজাল ড্রিপ। নাকের কয়েকটি সমস্যায় এই পোস্ট নাজাল ড্রিপ নামে কাশি হতে পারে। এটি গলার সমস্যাও তৈরি করতে পারে কখনো কখনো। এ ধরনের কাশিতে গলায় চুলকানি সহ ফুসফুসে অনুভূতি হতে পারে, যা কাশির উদ্রেক ঘটাতে পারে। এরকম সমস্যা হলে দেরি না করে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। 5 নম্বরে আপনাদের সাথে যেই তথ্যটি শেয়ার করব, যার নাম হচ্ছে গ্যাস্ট্রোফাগিয়াল রিল্যাক্স ডিজিজ। গ্যাস্ট্রোফাগিয়াল রিল্যাক্স ডিজিজ বা GERD ক্রনিক কাশির আরেকটি কারণ। এতে বহু মানুষই আক্রান্ত হয়, যদিও তারা জানে না যে তারা এই রোগটিতেই আক্রান্ত। এই রোগে আক্রান্ত ব্যক্তি বেশি করে খাওয়ার পরে সাধারণত কাশি শুরু হয়। সুতরাং এ ধরনের সমস্যা হলেও অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। 6 নম্বরে যে পয়েন্টটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে অ্যাজমা। অ্যাজমা বা শ্বাসকষ্টের কারণেও কাশি হতে পারে। এ ধরনের কাশি মূলত অ্যাজমার কারণে ফুসফুসে পর্যাপ্ত বাতাস প্রবেশ করতে পারে না। এতেই শুরু হয়ে থাকে এ ধরনের কাশি ও অন্যান্য শারীরিক সমস্যা। এরকম সমস্যা দেখা দিলেও আপনার শ্বাস টানতে কষ্ট হয় অথবা শ্বাসকষ্টের অতিরিক্ত প্রকাশ পায়, তখন অবশ্যই
বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এরপরে আপনাদের সাথে যে তথ্যটি শেয়ার করব 7 নম্বর পয়েন্টে, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এই ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি একটি গুরুতর কাশির সমস্যা। এতে ফুসফুসের বায়ু চলাচলের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। এই রোগে আক্রান্ত ব্যক্তি দীর্ঘদিন ধরে কাশির সমস্যায় ভুগে থাকেন। দেরি না করে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সর্বশেষ যে তথ্যটি শেয়ার করব 8 নম্বরে, সেটি হচ্ছে ফুসফুসের ক্যান্সার। অন্য সব সমস্যার তুলনায় এটি মারাত্মক সমস্যা। ফুসফুসের ক্যান্সারে ক্রনিক কাশি হতে পারে। দ্রুত ও সঠিকভাবে চিকিৎসায় এই রোগ নিরাময় করা সম্ভব। তবে দেরি করলে ক্যান্সার ছড়িয়ে পড়ে মৃত্যুও হতে পারে। তাই কাশি দীর্ঘস্থায়ী হলে তা ফুসফুসের ক্যান্সার অথবা অন্য যে কোনো গুরুতর কারণে হচ্ছে কিনা তা জেনে নেওয়া অত্যন্ত জরুরি। আজ এ পর্যন্তই। কাশি হওয়ার মূলত এই 8টি কারণ যদি আপনি জেনে থাকেন অথবা জানতে পারেন, তাহলে আপনার সচেতন থাকা অত্যন্ত সহজ হয়ে যাবে। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিও।